Assalamu alaikum guys, welcome back to my channel KKMP Blog. So আজকে হইতেছে গিয়ে বৃহস্পতিবার 24 তারিখ, এখন বাজে সকাল 11:30। সো আসে এই যে একটু আগে আমাকে এসে পরিবহন থেকে আমাকে ফোন দিয়েছিল যে আপনার মা আপনার জিনিসটা আগে এসে পড়ছে, আপনি আগে এসে আগে নিয়ে যান লালমাটিয়া থেকে। তো এখন অন দ্য ওয়ে টু লালমাটিয়া, আর কি জিনিস পাঠাচ্ছে এইটা হইতেছে গিয়ে বাইকে উঠে আপনাদেরকে বলতেছি। সো লেটস গো। তো হইতেছে গিয়ে এখন আমরা এসে পড়ছি লালমাটিয়া ডি ব্লকে, এখানে এসে পরিবহনের এখানে আসছি। তো কি বললো সামনে না? তো হইতেছে গিয়ে আমাকে আমার এমটি ঠান্ডা ফ্রি একটা ভাইজান আমাকে গিফট করতেছেন, শ্রদ্ধেয় একজন বড় ভাই, ইজ ফ্রম হবিগঞ্জ। তো এইটা অবস্থা, এখন এসে পরিবহন খুঁজতেছি যে একটু আজ করলে দিব এটা না, কোনটা করে রাখবো? কোনটা এখানে রাখবো নাম। তো চলে আসছি এসে পরিবহনের এখানে। বুঝছে? সো মিরাজ, কি খবর ব্রো? তোমার ফিল কি বৃষ্টিতে? এটা হচ্ছে কি রাব্বি, আমাদের বন্ধু রাব্বি। কি অবস্থা বন্ধু? চলো লেটস গো। হ্যাঁ না, আমিও তো এই লেগে আজকে। তুমি কলেজে পড়ো? ভাই আমাকে আর কি ফোন দেওয়া হয়েছিল, আমার একটা আসছে হলো হেলমেট একটা আছে গ্লাস, প্রীতম কাজলকান্তি প্রীতম প্রীতম হ্যাঁ হ্যাঁ। গরিবের আনবক্সিং সামনে খাদার আছে টেবিলের উপর। আচ্ছা বুঝবা না এগুলা না, মানে দোষ কোথায় কোথায়? এই যে এখানে টেবিলের উপরে ভাইয়া কাটার জন্য। আনবক্সিং করো খুলো এটা এইখানে না, বাসায় খুলবো। বাসায় কি এটা আমার কার রাত দিতে দিবে এখন? আর রাতে আচ্ছা ঠিক আছে, এটা লাগাও কেন? ঠিক আছে ওকে অফ করো। নাজিব ভাই থ্যাংক ইউ সো মাচ, ঠিক আছে দেওয়ার জন্য অনেক আপনাকে থ্যাংক ইউ সো মাচ। সো এসে পরিবহন থেকে ইয়েটা নেওয়া হয়ে গেছে, ভাইজন নেওয়া হয়ে গেছে। সো এখন অন দ্য ওয়ে টু হোম। এত বৃষ্টি, মাই গড। সো এটা অবস্থা। আর
ভাইজরের আকি ইনস্টলেশনও হয়ে গেছে করা, তো এখন বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে দেখা হবে অন্য কোথাও অথবা অন্য কোনো প্লেসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সেফ রাইড করবেন। সো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই। উপরে আছে আরিয়ান আহমেদ মিরাজ, তো মিরাজ আহমেদ আরিয়ান, এটা হচ্ছে আমার ওল্ড ভাইজার। তো এটা অবস্থা। সো ব্রো, বাই। A few moments later.